লোকদেরকে চোখ তুলে অন্ধ করে এইভাবে অন্ধ করে গেছে, এইরকম শোষক আমি কোথাও পাইনি। শুধু তাই, ইতিহাস পড়েছি কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, আসহাবুল উখদুদ, ফিরআউন, নমরুদ, হামান, আবু জেহেলের ইতিহাস পড়েছি। কিন্তু একজন নির্দোষ মানুষকে কেবল ভিন্ন মতের হওয়ার কারণে আয়না ঘরের মতো নির্যাতন ছেলে নিয়ে জীবন থেকে জীবনী শক্তি বের করে দেয়, এরকম শত শত মানুষের বিরোধ হতে পারে, এইরকম স্বৈর শাসনের ইতিহাস করা যাবে না। আমি আপনাদেরকে বলি, শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, শুনুন, তার রাসূল হওয়ার মধ্যে দোষটা কোথায়? এখানেই কথা, এইটাই আমার প্রতিপাদ্য। এখানে প্রত্যেক নবী তার জাতির সাথে মিশেছেন, আগে কোনো সমস্যা ছিল না। যেই দিন বলেছেন রাসূল, সেই দিন থেকে সমস্যা। মুসা আলাইহিস সালাম ফিরআউনের ঘরে লালিত হয়েছেন, আমরা জানি, আপনারা জানেন কিনা? কার ঘরে? ফিরআউনের ঘরে 23 বছর। কত বছর? 23 বছর পরে মুসা আলাইহিস সালামকে যখন হত্যার পরিকল্পনা করলো, অন্য একটি হত্যাকে কেন্দ্র করে মুসা আলাইহিস সালাম হিজরত করলেন, মাদায়েনে চলে গেলেন। সেখান থেকেই ফিরআউনের পতনের ছক এঁকেছেন কে? আল্লাহ তাআলা। একটু মজার ব্যাপার বলি, 23 বছর হলো মুসা পয়গম্বরের উপরে নির্যাতন শুরু হলো, অথচ এই ফিরআউনই তাদেরকে মুসাকে খাওয়াইছে, পরিয়েছে, জামা কাপড় দিয়েছে, ঠিক না বলুন? আমার কাছে খুব আশ্চর্য লাগে, বলতাম, সেটা হচ্ছে বিবেচনাবানদের জন্য কথা বলছে। 18 বছর এই গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, পলাতক গভর্নমেন্ট, ঠিক না? আচ্ছা, 18 বছর আগে যেই ছেলে মেয়েটি প্রাইমারিতে ভর্তি হতে গেল বা মাদ্রাসায় ক্লাস 1-এ ভর্তি হতে গেল, তার বয়স কত হবে? 5-6 বছর, ধরেন না 5 বছর। 5 আর এই 18 যোগ করলে কত হয়? 23। 18 বছর কত বছর? এই গভর্নমেন্টের বিরুদ্ধে লড়ছে যারা, তাদের বয়স কত হবে? আপনি খেয়াল করে, কত চমৎকার একটা মেয়ে। অথচ প্রাইমারি স্কুলে বিস্কুট দেয়া, বই দেয়া, কাগজ কলম দেয়া, উপবৃত্তি দেয়া, সব কিছু করেছে। তাহলে ফিরআউনের নিয়ম নীতির মধ্যে কি ছিল যেটা এই গভর্নমেন্টের মধ্যে থাকার কারণে 23 বছরের মাথায় শুরু আন্দোলন করে না সব বলে বিদায় করে দিল? কারণটা কি? সেইটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন।